বহুদিন আগে একটি ছোট্ট গ্রামের গম খেতে এক শালিক পাখি ডিম পাড়ে। তার কিছুদিন পরেই ডিম ফেটে বাচ্চা বের হয়। অল্প কিছুদিনের ভিতরেই বাচ্চাগুলো বেশ বড় হয়ে যায়। একদিন গম ক্ষেতের মালিক ক্ষেত দেখে বলে, আরে গম তো বেশ পেকে উঠেছে, এবার তো কেটে ঘরে নিতে হয়। বন্ধু বান্ধবদের ডেকে দেখি কাটা যায় কিনা। একথা শালিকের এক বাচ্চা শুনে সে তার মাকে বলে, মা শুনলে, আমাদের তো এখান থেকে চলে যেতে হবে। মা শুনে বলে, হবেক্ষণ, তারা নেই। কয়েকদিন পরে আবার এলো চাষি, সঙ্গে তার দুই ছেলে দুটিকে সে বলল, দেখছিস গম ঝরে ঝরে পড়ছে, অনেকদিন অপেক্ষা করলাম, আর তো রাখা যায় না। বন্ধুদের ডাকলাম, কেউ তো এলো না। কাল থেকে তোদের দুজনকে নিয়ে নিজেই লেগে পড়বো গম কাটার জন্য। বাচ্চা পাখি এ কথা শুনে তার মাকে বলল। মা বলল, হ্যাঁ, আর আমাদের এখানে থাকা চলবে না, কারণ সে নিজের কাজ যে নিজেই করতে চাইছে। আজ রাত্রেই আমাদের সরে পড়তে হবে। অপরের উপর নির্ভর না করে নিজের কাজ যখন কেউ নিজেই করতে লেগে যায়, তখন কাজ সমাধান হতে আর কোনো বাধা থাকে না। বহুদিন আগে এক গ্রামে দুই বন্ধু থাকতো, রহিম আর করিম। একদিন তারা জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছিল। তারা গল্প করতে করতে চারপাশের সৌন্দর্য উপভোগ করছিল। হঠাৎ তারা দেখতে পেল একটি বিশাল ভাল্লুক তাদের দিকে এগিয়ে আসছে। ভাল্লুকটিকে দেখে তারা কাঁপতে শুরু করলো। রহিম কোনো চিন্তা না করে দ্রুত কাছের একটি উঁচু গাছে উঠে পড়ল। কিন্তু করিম গাছে উঠতে জানতো না। তবে সে শুনেছিল যে ভাল্লুক নাকি মৃতদেহ ছোঁয় না। তাই সে নিজের বুদ্ধি খাটিয়ে মাটির উপর নিঃশ্বাস বন্ধ করে মরে যাওয়ার মতো ভান করে শুয়ে পড়ল। ভাল্লুক করিমের কাছে এসে তার শরীরটা নাড়াচাড়া করে দেখল। নাক কান মুখ সব পরীক্ষা করে ভাল্লুকটি মনে করলো যে করিম বোধহয় মরে গেছে। তাই ভাল্লুকটি তাকে ছেড়ে পাশের জঙ্গলে চলে গেল। ভাল্লুক চলে যাওয়ার পর রহিম গাছ থেকে নেমে এলো। সে হাসি মুখে করিমকে জিজ্ঞেস করলো, বন্ধু, ভাল্লুক তোমার কানে কানে কি বলল? করিম উঠে দাঁড়িয়ে শান্তভাবে বলল, ভাল্লুক আমাকে বলে গেল যে বন্ধু বিপদের সময় নিজের বন্ধুকে ফেলে পালায়, তার সঙ্গে বন্ধুত্ব কখনো করা উচিত নয়। এ কথা শুনে রহিম তার কৃত ভুল বুঝতে পারল এবং লজ্জিত হলো। সে করিমের কাছে ক্ষমা চাইল এবং প্রতিজ্ঞা করলো যে ভবিষ্যতে এমন ভুল আর করবে না। দুই বন্ধু এবার একসঙ্গে হাঁটতে লাগলো। সত্যিকারের বন্ধুত্ব বিপদের সময় পরীক্ষিত হয়। অসময়ের বন্ধু প্রকৃত বন্ধু।